শিমুল পলাশে জেগে উঠেছে আবারও বসন্ত, সারা আকাশ মেতে উঠেছে রঙের খেলায়। পাতার আড়ালে ঢাকা কোন গোপন কুটির থেকে ভেসে আসা কুহু ডাকে শুধু ফিরে ফিরে আসে স্মৃতি। বুকের ভিতরটা চলে ওঠে হু হু করে। আজ অনেকদিন পর, অনেকদিন পর দূর থেকেই দেখলাম তোমাকে, আমার সাধের কানুকে, এক নতুন রূপে। বহু প্রতীক্ষার পর আবারও সেই আবির রাঙা মুখ, তবে সাথে হাতে হাতে অন্য কেউ, অন্য কোনো রুক্মিণী। আমি দাঁড়িয়ে সেই কৃষ্ণচূড়ার নিচে পুরানো পথে, যে পথ আজও আমায় পিছু ডাকে। মনে পড়ে, মনে পড়ে 15 বছর আগে সেই দিন, আমি তখন পলাশ ফুলের মতোই ফুটে ওঠা কিশোরী, এমনই কাঞ্চন সুরভিত স্নিগ্ধ জ্যোৎস্নার সন্ধ্যায় তুমি এসেছিলে আবির হাতে। আমার প্রথম প্রেমের রঙে রাঙাবে বলে আমি তখন কিশোরী, লজ্জায় খিল দিয়ে একেবারে ঘরের ভিতরে, কিন্তু বিশ্বাস করো মনের দরজায় খিল দিতে পারিনি। তুমি ফিরে গেছিলে খালি হাতে, কিন্তু তোমার আহ্বান ফেরাতে পারিনি। মনে মনে রাঙিয়ে নিয়েছিলাম নিজেকেই তোমার প্রেমের রঙে। বসন্ত তো আমাকেও ছুঁয়েছিল সেদিন, ছুঁয়েছিল আমার চোখের পল্লব, ছুঁয়েছিল আমার কিশোরী কম্পিত অধর। সেই শুরু তোমার প্রেমের উত্তাপে নিজেকে অনন্যা করে তোলা। এরপর বিশ্বভারতীর ক্যাম্পাসে আমি ফার্স্ট ইয়ার আর তুমি পিএইচডি স্কলার। তোমার উজানের টানে আমার সেখানে যাওয়া, সেবারের দোল আর আমার জীবনের মহেন্দ্রক্ষণে সুরে সুরে মেতে উঠেছিল সেই গান। সেই আগুনে প্রথম উত্তাপ পেয়েছিলাম সুখের, পরে সেই আগুনে আমার ঝলসে গেল অন্তর, ঝলসে গেল দিগন্তের টানা মেলা স্বপ্ন। বাসন্তী শাড়িতে এক অপরূপা সাজে তোমার সামনে, তুমি লাল আবিরে রাঙিয়ে দিয়েছিলে আমার মাথা থেকে চিবুক। সেদিন আর খিল আটকাতে পারেনি আমাকে, মেসের রুমে গিয়ে দেখলাম শুধু আবির নয়, তুমি মিশিয়েছিলে সিঁদুর। বুঝলাম এক অজানা আনন্দে সেদিন কেঁপেছিল বুক, হৃদয় মন প্রাণ তারপর থেকে সঁপে দিয়েছিলাম তোমায়। তারপর আর কোনোদিন এমন বসন্ত আসেনি আমার, সেই শেষ। তারপর থেকে আর খেয়া বাউনি আমার নদীতে, আর কোনো কুড়ি তোমার সিক্ত প্রেমে প্রস্ফুটিত হয়নি আমার মনে। আমাকে পথের কাঁটা ভেবেছিলে হয়তো, সমস্ত নাম্বার সুইচ অফ করে ভিন দেশের যাত্রী হয়ে ভেসে গেলে গহীন সমুদ্রে। পরে শুনেছি তুমি আমায় ভুলে কোনো রুক্মিণীর সাথে বেঁধেছ ঘর, আর আমি রাধিকার মতো আজও তোমার পথ চেয়ে বসে, ভেতরে ভেতরে জ্বলে পুড়ে শেষ। বসন্ত আজও আসে, পলাশে পলাশে আজও রেঙে ওঠে প্রান্তর, শুধু আমায় আর রাঙাতে পারে না।
আমি আজও আসি এই ক্যাম্পাসে বোকার মতো, তোমার সেই ফেলে যাওয়ার রাস্তায় এসে দাঁড়াই। শুধু আসো না তুমি, বলো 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 না কেন তবে সেদিন আবিরের ছলে রাঙিয়ে দিয়েছিলে আমার অনুরাশিথি, কোন বাল কিল্লো স্বভাবে? দেখো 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 একবার, শুধু একবার দেখো, প্রথম সূর্যালোকে প্রস্ফুটিত পদ্মের মতো হাতকানি খুলে শুধু যাবে দেখা তোমার হস্তরেখায় আজ আমার ভাগ্য লেখা।